একটু খেতে দাও। তোদের আর খেতে দেবো না, এবার যাই। নমস্কার বন্ধুরা, ভিলেজ কুকিং উইথ রাখিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা এই দেখুন একটা ঝুড়ি নিয়ে মাঠে চলে এসেছি শাক তুলবো বলে। তো এই শাকটা আপনারা অনেকে হয়তো চেনেন, আবার অনেকে চেনেনও না। এই শাকটা কিন্তু উপকারী গুণ প্রচুর। এই শাকটা তুলবো আর আমাদের অঞ্চলে এই শাকটা কিভাবে রান্না করা হয় সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, শাকটার নাম না বলে আপনাদেরকে দেখাই, আসুন। এই যে দেখুন সেই শাক, এটা হচ্ছে আমাদের এখানে আমরুলি শাক বলা হয়। তো এই শাকের কিন্তু গুণাগুণ প্রচুর। সর্দি কাশি হলে ঠাকুমা কিন্তু আগে এই শাক রান্না করে আমাদের খাওয়াতো, আমাশয় হলে খাওয়াতো। তো আজকে এই শাকটাই আপনাদের রান্না করে দেখাবো। খেতে কিন্তু প্রচুর ভালো লাগে। এই শাকটা সাধারণত এরকম জমির পাড়ে হয়ে থাকে, পুকুর পাড়ে হয়ে থাকে, জমির আলেও হয়, স্যাঁতস্যাঁতে জায়গায় আর কি এই শাকটা হয়। এই শাকটা চাষ করতে হয় না, এমনিতে হয়ে যায়। তো আজকে এই শাকটা তুলি, অনেকদিন খাওয়া হয়নি এই শাকটা। বৃষ্টি পড়তেই শাকটা কিন্তু হয়েছে। এই আমরুলি শাক তো আমাদের এখানে আমরুল বলে আমরা জানি, আপনারা কি নামে জানেন কমেন্ট করে জানাবেন। এই পাশেও ভালো হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমরুলি শাকের পাতাগুলো কেমন হয়। 3টে পাতা থাকে। এই পাতার সাইজ কিন্তু দেখুন হাড়ের মতো। এই রাস্তার পারে প্রচুর হয়ে আছে। রাকি কি শাক তুলছিস? এই দেখো এটা আমরুলি শাক তুলছি। ভালো, গরমের দিনে এই শাক খুব ভালো। এই শাকে টক করে খাবো আজকে। একদম সর্দি কাশির ভীষণ উপকার না? মাস্টার পয়েন্ট। হ্যাঁ, এই যে দেখুন বন্ধুরা, এটা আমার দাদা, বড়দা বলে আমরা ডাকি। বড়দা কখন রান্না করবি? এই তো এখন রান্না করব। আমাকে একটু দিবি, অনেকদিন পরে খাবো কিন্তু। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা দেখুন, আমি এক ঝুড়ি শাক তুলে নিয়েছি, এবার বাড়ি ফিরে যাব। মাঠ থেকে বাড়ি এসেছি, এবার এই শাকগুলো বেছে নেব। এই শাকগুলো কিন্তু বাছা এমন কিছু কঠিন না, শুধু এই শিকড়গুলো বাদ দিয়ে এই ডাটা সমেত পাতাগুলো সবই নিতে হবে। এই দেখুন, এইভাবে আমি বেছে নেব সব শাকগুলো। এই দেখুন বন্ধুরা, শাকগুলো সব বেছে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নেব। শাকটা ধুয়ে আমি রান্নার কাছে চলে এসেছি, আর উনানটাও জ্বেলে নিয়েছি। এই শাক রান্নাটা করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। কড়াইতে দিচ্ছি সরিষার তেল। এই শাকটা একটু টকটক হয় আর একটু সরিষা ফোড়ন দিলে কিন্তু ভালো লাগে। তা তেলের মধ্যে আমি সরিষা ফোড়ন দিয়ে দিচ্ছি। সরিষাটা চটপট করে ফুটলে তারপরে শাকটা আমি দেব। এবার শাকটা দিয়ে দিচ্ছি।
দেখলেন বন্ধুরা শাকটা দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন সুন্দর একদম কমে আসলো। এই শাকটা রান্না করতে বললাম না একদমই সময় লাগে না। তো এখন পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো, এক ঝুড়ি শাক দেখুন বেছে কুটে আমার এইটুকু হয়েছে। সামান্য একটু জল দিয়ে দেব। এই শাক কিন্তু অনেক রকম ভাবেই রান্না করা যায়। এই শাকে ডালও করা যায়, সিদ্ধ করে ওর কাতটা বের করে টক করা যায়, অনেক রকম ভাবেই করা যায়। তো এইটা সবথেকে সহজ প্রসেস। এই প্রসেসে রান্না করলেও কিন্তু ভালো লাগে খেতে, আর এই শাকটা খেলে কিন্তু মুখে রুচিও আসে। দেখুন অল্প একটু জল দিয়েছিলাম, ডাটাগুলো ভালো করে সিদ্ধ হবে। শাকটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সবশেষে একটু চিনি দিয়ে দেব। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন, তো চিনিটা দিলে একটু স্বাদটা ভালো হয়। 1 চামচের মতো চিনি দিলাম। তো চিনিটা দিয়ে নাড়াচাড়া করে নিলেই কিন্তু শাকটা একদম রান্না কমপ্লিট। তো শাকটা কিন্তু রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শাকটা দেখতে যেরকমই হোক না কেন, খেতে কিন্তু সাংঘাতিক ভালো। এই শাকটা টকটক আর একটু মিষ্টি দিয়েছি। টকটক মিষ্টি মিষ্টি খুবই ভালো লাগছে খেতে। আমাদের যখন জ্বর হয়, মুখে বেরোচ্ছে আসে, ঠাকুমা কিন্তু এই শাকটা তুলে আমাদের খেতে দেয়, খুবই ভালো লাগে, মুখে রুচি ফেরে আর কি। এই শাকটা যত রকমের রান্না আছে, আমার সব থেকে এই রান্নাটাই বেশি ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে এই রেসিপিটাই শেয়ার করলাম। আমার খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আপনাদেরও দেখবেন খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু প্রিয়জনের মধ্যে। আর আপনি যদি আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।